সো ব্রোস, এই হচ্ছে আমার বাইকের নতুন এক্সস্ট, আর এই হচ্ছে আমার বাইকের টোটালি নতুন একটা ডিফারেন্ট একটা লুক। যদি খুলে ফেললে আরও কিন্তু সাউন্ড লাউড আসবে, বুঝছেন? কি অবস্থা ভাই ব্রাদার্স, আশা করি সবাই ভালো আছেন এবং সুস্থ আছেন। সো আমি আমার বাইকে প্রায় 10 বছর পরে আবার একটা এক্সস্ট লাগাইছি, মানে হচ্ছে 2014 সালে একটা পালসার ছিল, ওইটা হচ্ছে জাস্ট মাফলার লাগাইছিলাম, আর এইবার এটা ফুল সিস্টেম এক্সস্ট লাগাইছি। ফুল সিস্টেম এক্সস্ট বলতে পাইপিং সহ মাফলার দিয়ে, মানে A to Z, মানে ফুল আমার স্টক এক্সস্ট খুলে এটা বসায় ফেলছি। আর যেটা লাগাইছি এইটা হচ্ছে AKRAPOVIC R1M এর একটা এক্সস্ট। এটা হচ্ছে A গ্রেড রেপ্লিকা, জেনুইনটা না, এটা হচ্ছে A গ্রেড, মানে ভালো কোয়ালিটির, মানে কপির মধ্যে ভালো কোয়ালিটিরটা আর কি। সো এটা সাউন্ড শোনাবো আপনাদের। আর এটা আমি প্রায় 3 দিনের মতো হয়েছে ইনস্টলেশন ডান হয়েছে এটার। সো এটা কেমন কি লাগতেছে সেটাও বলতেছি। আর যেহেতু আমি অনেক দিন ধরে স্টক এক্সস্টে ছিলাম, সো ওইটার বিষয়ে শেয়ার করতেছে যে কেমন লাগতেছে। আমি একটু ফাঁকা জায়গায় যেয়ে নিই। সো ব্রোস, এই হচ্ছে আমার বাইকের নতুন এক্সস্ট, আর এই হচ্ছে আমার বাইকের টোটালি নতুন একটা ডিফারেন্ট একটা লুক। সো এক্সস্টটা হচ্ছে দেখছেন একদম এখান থেকে শুরু করে ফুল পাইপিং দিয়ে, এই হচ্ছে মাফলার, আর এই যে AKRAPOVIC R1 লেখা আছে, আর এটা হচ্ছে রেপ্লিকা একটা এক্সস্ট। আর আমি এক্সস্টটা নেওয়ার একটা রিজন হচ্ছে যে অনেক দিনের ইচ্ছা ছিল, মাঝে ইচ্ছা করতেছিল যে একটা এক্সস্ট লাগাই, কেমন লাগে। সো এটা লাগাই ফেলছি। আর আমার যে পাইপটা আছে, এই পাইপটা কিন্তু ক্যাটালিক কনভার্টার সহ, মানে হচ্ছে আমাদের বাইকে যেমন ক্যাটালিক কনভার্টার থাকে এখানে দেয়া, এই যে ক্যাটালিটিক কনভার্টার দেয়া আছে এখানটাই। আর এটার ফলে একটু সাউন্ড একটু লো হচ্ছে। আর সচরাচর মানুষ এক্সস্ট লাগাই হচ্ছে যে লাউড সাউন্ডের জন্য, কিন্তু আমার ইচ্ছা ছিল যে আমি একটু সাউন্ড কম হোক বাট একটু বেসি সাউন্ড আসুক। সো এই এক্সস্টটার সাউন্ড একটু লো প্লাস বেস কম, বাট আমি যেহেতু এতদিন অনেক দিন ধরে হচ্ছে স্টক এক্সস্ট ইউজ করে আসছি, সো আমার এইটার এক্সস্টের সাউন্ডও মনে হচ্ছে যে অনেক বেশি লাউড। সো এখানে ক্যাটালিক কনভার্টার দেওয়া আছে, প্লাস এখানে এটা ডিবি কিলার দেওয়া আছে। এই যে ডিবি কিলার, মানে এই যে পার্টটারে বলে হচ্ছে ডিবি কিলার, এই পার্টটা কিন্তু খুলে ফেলা যায়। এই যে নাটটা খুললে এই জিনিসটা বের হয়ে আসবে, তখন সাউন্ড আরও বেশি হবে। যে ইনস্টলেশন প্রসেস আছে ওইটা কিন্তু আমি নেক্সট ভিডিওতে দেখাচ্ছি। আর এটা সাউন্ড কেমন ওইটা একটু শোনায়, বুঝছেন? ফুললি র সাউন্ড। এই যে এ হচ্ছে আইডল আরপিএম এ এমন সাউন্ড হবে। আর একটু রেভ দিলে সো এই হচ্ছে হাই আরপিএম এর সাউন্ড। আর আমি যদি একটু পিছন সাইডে আসি তাহলে সাউন্ডটা একটু ক্লিয়ার শোনা যায়। এই যে আমি যদি এটা খুলে ফেললে আরও কিন্তু সাউন্ড লাউড আসবে, বুঝছেন? এটা অলরেডি এমন লাউড। আর এটা নাকি হচ্ছে মোটামুটি লো সাউন্ডের একটা এক্সস্ট। এই সাউন্ড নাকি যারা এক্সস্ট ইউজ করে সচরাচর তাদের নাকি খুবই লো লাগে, কিন্তু আমার তো অনেক হাই লাগে। যাই হোক, আবার সামনের দিকে আসলে কিন্তু সাউন্ড অতটুকু শোনা যায় না। আর এক্সস্ট লাগায় চালানোর সিস্টেম আছে, যার ফলে হচ্ছে ওইভাবে চালাইলে মানুষের কোনো ডিস্টার্ব হবে না, প্লাস আপনিও সেফলি চালাইতে পারবেন, আপনি সাউন্ডটারে এনজয় করতে পারবেন। সো রাইডে কেমন সাউন্ড আসতেছে ওটা একটু আপনাদের দেখাই। স্টার্টেই থাক। বুঝছেন? যাই হোক, ফার্স্ট ইয়ার আর এইটা হচ্ছে আমি যদি পুরো নর্মালি চালাই তাহলে সাউন্ডটা একদম লো, মানে বোঝা যাবে না। আমি যদি কারোর ওভারটেক করেও যাই সেও বুঝতে পারবে না যে বাইকে এক্সস্ট লাগানো আছে, যদি ওইভাবে কেউ খেয়াল না করে। মানে বেশি গিয়ার দিয়ে একটু রানিং রাখলে আপনার বাইকের এক্সস্টের সাউন্ডটা একটু কম আসে। সো আমি নেক্সট ভিডিওতে এটা ইনস্টলেশন যে প্রসেস আছে, ইনস্টলেশন প্রসেসের আমি ভিডিওটা নেক্সট ডেতেই আপ দিয়ে দিব আই গেস। সো আর এক্সস্টের মাফলার ছাড়া সাউন্ড এত বিকট আসে রে ভাই, আর কি বলতাম।
সো এই ছিল আজকের মতো ভিডিও। আর আমি হয়তো এক্সস্টটা সেল করে দিব, বিকজ আমার কাছে মনে হচ্ছে যে এটা সাউন্ড বেশ লাউড। আর এক্সস্টের অনেক কাহিনী আছে, সেগুলো পরের ভিডিওতে হয়তো দেখাই দিব। সো আমি যাইতেছি গা, টাটা, বাই বাই, আল্লাহ হাফেজ, টেক কেয়ার।